হাই বন্ধুরা, Duke200 bs6 মডেলে আমরা সাইলেন্সার লাগাবো ব্যান্ড পাইপ দিয়ে এক্সস্ট। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে এক্সস্ট লাগাচ্ছি। তো এটা হলো আমাদের এসি এক্সস্ট। ভাই আবার চুরি চেক করছে। ভাই টাকা তো ভাই ভাই আবার চুরি চেক করছে। এই যে এদিকে এই যে বিনয় ভাই দুটো এলাকায় কাজ করতে চেক করে। ওই যে গাড়ি কোন ভাই গাড়ি ফাইছে রে? গাড়ি কে ফাইছে? আমাদের এই যে ভাই গাড়ি ফাইছে। দেখি মুখটা দেখি, সেই হাত পাশে মন খুশি আবার। আচ্ছা হাস হালকা হাস সুজন এত তোদের একজনের জন্য কাজ হচ্ছে। ফাইনালি আমাদের এক্সেস বার হয়ে আসছে। এই তো এই আসছে বড় মালিক ভাই করছে দোকানের শেষ আরেকটি এখন আমাদের ব্যান্ডের সেট হবে। তো বন্ধুরা ফাইনালি আমাদের বাইকের স্টক সাইলেন্সার খোলা হয়ে গেছে। তো স্টক সাইলেন্সার খোলার পরে আমাদের বাইকের কীরকম লাউড একটা সাউন্ড সেটাকে শুনে নেব। তো বন্ধুরা এখন আমরা সেট করছি ব্যান্ড পাইপ। ফাইনালি আমাদের এসি এক্সস্ট লাগানো হয়ে গেল। তোমরা শুনতে পাচ্ছ খুব সুন্দর একটা লাউড সাউন্ড। সুন্দর একটা সাউন্ড, এসি এক্সস্টের খুব সুন্দর সাউন্ড। এটা ফার্স্ট কপি। তো বন্ধুরা তোমাদের যদি কারো এক্সস্ট লাগে তো তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো। তো টাইটেলে আমার নাম্বার দেওয়া আছে। যে কোনো বাইকের মডিফিকেশন পার্টস এবং সাইলেন্সার সব কিছু পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই।